আসসালামু আলাইকুম। মাত্র দুটো ডিম দিয়ে আজকে দারুণ মজার আর দৃষ্টিনন্দন এই নাস্তার রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই রেসিপিটি আজকের ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে রাখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে দেখে আসি কিভাবে দারুণ দৃষ্টিনন্দন এই নাস্তার রেসিপিটি তৈরি করতে হয়। প্রথমে আমি বড় সাইজের একটা বাটি নিব আর এর মধ্যে দুটো ডিম ভেঙে নিয়ে নিব। আপনি চাইলে কোয়ান্টিটি বাড়াতে চাইলে 3-4টি ডিম দিয়েও তৈরি করতে পারবেন। দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার এবং 1 চিমটি পরিমাণ বেকিং সোডা। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন চিনিটা খুব ভালোভাবে গলে যায়। এখন আমি এখানে 200 গ্রামের মতো ময়দা নিয়ে নিব। এখানে আপনি চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারবেন। তো অল্প অল্প করে ময়দাটা মিশিয়ে আমি একটা ডোয়ের মতো করে বানিয়ে নিব। তো দেখুন আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার ডোটাকে একটা পলিথিনের মধ্যে ভরে রেস্টে রেখে দিব 15 মিনিটের জন্য। ফিরছি 15 মিনিট পর। 15 মিনিট পর ডোটা দেখুন অনেকটাই সেট হয়ে গেছে আর সফটও হয়ে গেছে। এবার আমি ডোটাকে হাতের সাহায্যে লম্বা করে নিব আর ছোট ছোট করে লেচি কেটে নিব। তো দেখুন আমার লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার সবগুলো লেচি একটা বাটির মধ্যে রেখে পলিথিন দিয়ে ভালোভাবে ঢেকে রেখে দিব। অবশ্যই ঢেকে রাখবেন, না হয় কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে। তারপর হাতের তালুর সাহায্যে এরকম লম্বা করে দড়ির মতো করে তৈরি করে নিব। তারপর গিট্টুর মতো করে প্যাচ দিয়ে নিতে হবে। তো দেখুন এইভাবে তৈরি করে নিয়েছি। তো এরকম সুন্দর করে একটা পাখির ডিজাইন করে নিব। তো আমি লেজটাকে একটা ছুরির সাহায্যে ডিজাইন করে নিচ্ছি। স্ক্রিনে দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। তো পাখিটার চোখ দিব, এজন্য আমি এখানে দুটো গোলমরিচ ইউজ করেছি। তারপর এরকম ছুরির সাহায্যে চারপাশে পাখিটার পালকগুলো কেটে নিব। দেখুন এরকম কেটে নেওয়ার ফলে পাখিটার পুরো গায়ের মধ্যে খুব সুন্দর পালক হয়েছে। আর মাথায় একটা লাল ঝুঁটি দিয়ে দিব। লাল ঝুঁটিটা আমি চেরি দিয়ে দিয়েছি। আর ঠোঁটের অংশটা কেটে সুন্দরভাবে শেপ দিয়ে নিব। তো দেখুন কতটা সুন্দর করে তৈরি করা হয়ে গেছে। এবার আমি চলে যাব চুলায়। চুলায় ডুবো তেল নিতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এপাশ ওপাশ করে নাস্তাগুলোকে ভেজে নিব। যখন গোল্ডেন ব্রাউন হবে তখন উঠিয়ে নিতে হবে। তো দেখুন আমার খুব সুন্দর দৃষ্টিনন্দন মিষ্টি পাখি তৈরি হয়ে গেল। এটা বাচ্চারা তো পছন্দ করবেই, বড়দেরকেও বানিয়ে দিতে পারেন। খেতে খুবই মুচমুচে আর মজার হয়েছে। এই রেসিপি ভালো লেগে থাকলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে দিতে পারেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। আল্লাহ হাফেজ।